নতুন একটা ঝর্ণার খুঁজে আমরা আই গেছি বলদা বলদি। বর্তমানে যাই আমরা জঙ্গলের মধ্যে দিয়া যাতায়াত করিয়া আমরা সেই ঝর্ণার খুঁজে বেকুল হইয়া যাচ্ছি চলে। আর তোমরা আমার পিছনে ঝর্ণাটা দেখো ভাই, কত সুন্দর জায়গা। তোমরা এখানে ঝর্ণাটা দেখতে পাই, এখানে বাম্পার একটা ঝর্ণা। যাওয়ার লাগে প্রস্তুতি লইয়া জলের মধ্যে দিয়ে যাইতে হইব, যার কারণে লং প্যান্ট লাগাইছিলাম সবে লং প্যান্ট খুলিয়া এখন হাফ প্যান্ট লাগাইয়া আমরা যাওয়া লাগবো, কারণ এখানে জল আছে, জল পার করার লেগে তো হাফ প্যান্ট মাছ। তো আমরা আই গেছি, জায়গাটার নাম হলো বলদা বলদি। আমরা পিছনে দেখতে পাই ঝর্ণা।